আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সন্ধ্যা চায়ের সাথে নুডলস পাকোড়া বানিয়েছিলাম। তো আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না, তাই আমার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনেপাতা কুচি, লবণ, হলুদ এবং সামান্য গরম মশলা গুঁড়ো, কর্নফ্লাওয়ার নিয়েছি এবং নুডলস নিয়েছি। এখন আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। একটি হাঁড়িতে পানি গরম করে নুডলসগুলো ছেড়ে দিলাম। নুডলসটা যখন সিদ্ধ হয়ে আসবে নামিয়ে ফেলবো। আমার ভিডিওটি যারা দেখছেন আমার চ্যানেলটিতে, আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশন বক্সে চলে যাবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটাকে ঠান্ডা পানির সাহায্যে ধুয়ে নিব ভালো করে। এখন একটা পাত্রে নিয়ে আমি নুডলসগুলোকে মাখিয়ে নিব সব উপকরণ দিয়ে। সব উপকরণ দিয়ে হাতের সাহায্যে আমি ভালোভাবে সব মিশ্রণগুলোকে একসাথে মাখিয়ে নিব। মাখিয়ে ভালোভাবে বলের শেপ দিয়ে সবগুলোকে একে একে ভেজে নিব। একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি একে একে সবগুলাকে বাদামি কালার করে ভেজে নিব। একে একে আমি সব পাকোড়াগুলা বাদামি কালার করে ভেজে পরিবেশন করব। গরম গরম খেতে দারুণ মজা লাগে। এই তো হয়ে গেল আমার ঝটপট নুডলস পাকোড়া। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টস বক্সে জানাবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না।